আলাইকুম এভরিওয়ান। ইংরেজি ভাষায় মোট 26টি অক্ষর আছে। এর মধ্যে এ, ই, আই, ও, ইউ এই 5টি অক্ষরকে ভাওয়েল বা স্বরবর্ণ বলা হয়। বাকি 21টি অক্ষরকে কনসনেন্ট বা ব্যঞ্জনবর্ণ বলা হয়। এছাড়াও ডাব্লিউ এবং ওয়াই কনসনেন্ট হলেও কোনো কোনো সময় ভাওয়েলের মতো উচ্চারিত হয়। আজকে আমরা জানবো 3 বর্ণের উচ্চারণ অর্থাৎ সাউন্ডস অফ 3 লেটার্স। এর আগে কিন্তু আমরা 2 লেটার্স অর্থাৎ ভাওয়েলের পাশে কনসোনেন্ট বসিয়ে একটি কনসোনেন্ট বসিয়ে উচ্চারণ কি হয় এর আগের ক্লাসে আমরা জেনেছি, এবং কনসোনেন্টের পরে ভাওয়েল বসিয়ে উচ্চারণ কি হয় তাও আমরা জেনেছি। এখন আমরা জানবো 3 বর্ণের উচ্চারণ অর্থাৎ দুটি কনসোনেন্টের পাশে একটি ভাওয়েল বসিয়ে উচ্চারণ কি হয় আজকে ক্লাসে আমরা সেটি জানবো। তো এর আগের যে ক্লাসগুলো রয়েছে এগুলো চাইলে আমার চ্যানেল ভিজিট করে তোমরা দেখে নিতে পারো। তাহলে কথা বাড়াবো না, আমি মূল ক্লাসে চলে যাচ্ছি। বি এল এ এর উচ্চারণ হচ্ছে ব্লে, বি এল এ ব্লে। ভি এল ই ব্লি, বি এল আই ব্লাই, বি এল ও ব্লো, বি এল ইউ ব্লিউ, বি এল ওয়াই ব্লাই। দেখো এখানে বি এবং এল এই দুটি কিন্তু কনসোনেন্ট এবং এ হচ্ছে ভাওয়েল। সো দুটি কনসোনেন্ট এবং একটি ভাওয়েলের উচ্চারণ কিন্তু আমরা শিখছি। দেন রয়েছে সি এল এ ক্লে, সি এল ই ক্লি, সি এল আই ক্লাই, সি এল ও ক্লো, সি এল ইউ ক্লিউ, সি এল ওয়াই ক্লাই। যেহেতু ওয়াই সেমি ভাওয়েল, সো আমরা ওয়াই এর উচ্চারণ কিভাবে হয় সেটাও জানবো। দেখো আমরা কিন্তু এর মধ্যে অনেক শব্দ পাবো যেগুলো আমরা কিন্তু বাস্তবিক অর্থে আমরা যখন রিডিং পড়ি তখন কিন্তু তার মধ্যে পেয়ে থাকবো। এর জন্য এখানে যতগুলো আজকে আমরা শিখবো জানবো এগুলো কিন্তু বাস্তবিকভাবে শব্দে ব্যবহার করা হয়, এবং বাকি যেগুলো হচ্ছে আমরা জানবো না, অ্যালফাবেট তো অনেকগুলো রয়েছে, সেগুলো কিন্তু রিডিং এ আমরা পাই না, যার কারণে এখানে সেগুলো আমরা আজকে জানবো না, পড়বো না। সো নেক্সটে রয়েছে দেখো এফ, এফ এল এ ফ্লে, এফ এল ই ফ্লি, এফ এল আই ফ্লাই, এফ এল ও ফ্লো, এফ এল ইউ ফ্লু, এফ এল ওয়াই ফ্লাই। দেখো এই একটি শব্দ, দেখো এফ এল ওয়াই ফ্লাই, ফ্লাই মানে কি ওরা। তাহলে দেখো পেয়ে গেলাম। তো নেক্সট পি, পি এল এ প্লে, পি এল ই প্লি, পি এল আই প্লাই, পি এল ও প্লো, পি এল ইউ প্লিউ, পি এল ওয়াই প্লাই। বি, বি আর এ ব্রে, বি আর ই ব্রি, বি আর আই ব্রাই, বি আর ও ব্রো, বি আর ইউ ব্রু, বি আর ওয়াই ব্রাই। সি, সি আর এ ক্রে, সি আর ই ক্রি, সি আর আই ক্রাই, সি আর ও ক্রো, সি আর ইউ ক্রিউ, সি আর ওয়াই ক্রাই, ক্রাই মানে কান্না করা। এই আরেকটি শব্দ পেয়ে গেলাম। নেক্সট ডি আর এ ড্রে, ডি আর ই ড্রি, ডি আর আই ড্রাই, ডি আর ও ড্রো, ডি আর ইউ ড্রিউ, ডি আর ওয়াই ড্রাই, ড্রাই মানে শুকানো। ঠিক আছে, এই আরেকটি পেয়ে গেলাম। পি, পি আর এ প্রে, পি আর ই প্রি, পি আর আই প্রাই, পি আর ও প্রো, পি আর ইউ প্রিউ, পি আর ওয়াই প্রাই। টি, টি আর এ ট্রে, টি আর ই ট্রি, টি আর আই ট্রাই, টি আর ও ট্রো, টি আর ইউ ট্রিউ, টি আর ওয়াই ট্রাই মানে চেষ্টা করা। এস, এস এ এ সে, সরি এস, এস এইচ এ সে, এস এইচ ই শি, শি মানে হচ্ছে সে। এস এইচ আই শাই, এস এইচ ও শো, এইচ এইচ ইউ শিউ, এস এইচ ওয়াই শাই। এস, এস এন এ স্নে,
SNE, SNE, SNI, SNI, SNO, SNOW, SNU, SNU, SNY, SNI। তাহলে চিলড্রেন, আশা করি তোমরা সুন্দরভাবে ক্লাসটি উপভোগ করেছো এবং বুঝতে পেরেছো। আজকের মতো আমি এখানেই বিদায় নিব। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।